হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। আজকে আমি নিয়ে এসেছি দুটো রান্না তোমাদের সাথে শেয়ার করব। একটা হচ্ছে মকা মাছের চচ্চড়ি আর একটা হচ্ছে চিকেন কারি। দুটো সিম্পল রেসিপি, একদম আজকে কোনো রেস্টুরেন্ট টাইপের রান্না না, একদম সিম্পল। তুমি সাথে থাকো আর দেখতে থাকো। মকা মাছগুলো ভেজে রেখেছি নুন হলুদ দিয়ে। এখন আমি কড়াইতে দেব তেল। আমি অল্প তেল দিয়ে রান্না করব। এখন দিয়ে দেব পেঁয়াজ বাটা। কম আঁচে রান্না করব। এবার দিয়ে দেব আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা 2 চামচ দিয়ে দেব। এটাকে ভালোভাবে নেড়ে তারপর দিয়ে দেব টমেটো কুচি। এখন দিয়ে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এখন অল্প জল দিয়ে 5 মিনিট রান্না করব। তারপর ভালো করে কষিয়ে তেলগুলো সব উপরে চলে আসলে মাছগুলো দিয়ে দেব। এখন দিয়ে দেব মাছগুলো। তারপর দেব ধনিয়া কুচি। 2-3 মিনিট রান্না করে একদম সিম্পল একটা রেসিপি, সবাই করে ট্রাই করতে পারো। খুব টেস্টি লাগে মকা মাছের চচ্চড়ি খেতে। মাছগুলো রান্না হয়ে গিয়েছে, এখন আমি চিকেনগুলো রেডি করে নেব। এখানে আছে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, তারপরে দিয়ে দেব তেজপাতা, তেল, লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। একদম সিম্পল রান্না করব চিকেনটা। এখন এগুলো ম্যারিনেট করে নেব। আলুগুলো আমি নুন হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম। এখন আমি কড়াইতে তেল দিয়েছি, তেল দিয়ে পেঁয়াজগুলো লাল করে ভেজে নিয়েছি। ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দেব। এখন এটাকে ভালো করে ফ্রাই করব। 5 মিনিট রান্না করার পর আমি ঢাকনা খুলে আলুগুলো দিয়ে দিয়েছি। এখন এগুলোকে 20 মিনিটস রান্না করব। 15 মিনিট রান্না করার পর দেখতেই পাচ্ছ চিকেনগুলো পুরো ফ্রাই হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব গরম জল।
আরও 5 মিনিট রান্না করে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। প্রায় আমার চিকেনটা এখন রেডি হয়ে গিয়েছে, এখন এটা নামিয়ে নেব। আমার আজকের রান্না দুটো রেডি হয়ে গেল। আশা করি আজকের রান্নাগুলো সবার ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার করে নিও। আর দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।